দোয়া করো তুমি, আর জ্বালাবো না। এই দুনিয়ায় বেশি দিন আমিও থাকবো না। নাম বলবো না, কারণ প্রিয় মানুষটা এখন অন্য একজনের সংসার করে। অনেক স্বপ্ন দেখাইছিল আমায়, বলছিল আমারে না পাইলে নাকি সে মইরা যাবে। আমাকে রাখতে হলে যত্ন করে রাখতে হবে। ছাড়া ছাড়া ভাব দেখলে আমি নিজেই ছেড়ে দিব। আমি জানি আমি তোমাকে পাবো না, কিন্তু ভালো এতটাই বাসি কিছুতেই ভুলতে পারছি না। আমার মনে চাঁদ ছাড়া যেমন আকাশ শূন্য, তেমনি তোমায় ছাড়া আমি শূন্য। তোমার হাজারটা বিয়ে হলেও আমি তোমাকে চাই, কারণ আমি তোমাকে আমার প্রথম এবং শেষ ভালোবাসা করে রাখতে চাই। আপন করে নাও তাকে, যে তোমার অতীত জেনেও পাগলের মতন ভালোবাসে তোমাকে। আমার এই প্রশ্নটা শুধুমাত্র মেয়েদের জন্য। যদি তোমার ফ্যামিলি তোমার ভালোবাসার মানুষটাকে না মেনে নেয়, তাহলে কি পারবা তোমার ভালোবাসার মানুষটার হাত ধরে পালিয়ে যেতে? আচ্ছা, বুকে হাত দিয়া বইলা জানতো এই শহরে কে কে ভালো আছেন? কষ্ট তো তখনই হয় যখন আপন মানুষগুলো পরের মতো ব্যবহার করে। এখনো রাত হয় আগের মতো, কিন্তু আমার ঘুম হয় না। ওই পাশানির মায়া অনেক ভয়ানক, আমাকে ঘুমাতে দেয় না। তোমার কাছে জানগো ভালোবাসিলাম তোমারে, বুঝলা না আমারে, যাও ছাইরা দিলাম তোমারে, থাকো তুমি তোমার মতন করে। যে ভালোবাসতে জানে সে শত খারাপ জেনেও ভালোবাসবে, কারণ শখের জিনিস ক্ষুদ্র হলেও মায়া বেশি। তোমার আমার প্রেম, কষ্ট ছাড়া কেউ নষ্ট হয় না, আর আঘাত ছাড়া কেউ বদলেও যায় না। একটা মায়া ভরা নিষ্পাপ পুরুষ নিষ্ঠুর ভাবে ঠকিয়েছে আমায়। কখনো ভাবিনি জীবনে এমন একটা সময় আসবে, কাঁদতেও হবে আবার সবার সামনে হাসি মুখে থাকতেও হবে। আপন মানুষ করলাম পর, হইলাম একটা স্বার্থপর। ছাইরা দিলি আমার হাত, যা এবার তুই সুখে থাক। আমায় কইরা গেলি একটি গাছে দুটি পাখি বেঁধেছিল বাসা, সারা জীবন থাকবে বলে মনে ছিল আশা। হঠাৎ করে বৃষ্টি এলো, ভেঙে দিল বাসা, তারপর থেকে শেষ হয়ে গেল পাখির ভালোবাসা। জানরে হাজার হাজার বার বলছো তুমি বাসো আমায় ভালো, এখন আমার আসমানে মেঘ জমায় তুমি নেড়ে দাও আলো। তুমি আমার কান্দায় চাইছো সুখী হইতা, সুখী হইছো জান। ও একবার বলছিল ওর আপন মানুষ আমি, এরপর থেকে আজ পর্যন্ত অন্য কাউরে আপন বানাই নাই আমি। তুই যদি চিনতি কারো মন ভাঙা দিয়া মোনাজাতে আবার পারফেক্ট কাউরে চাইলা, বিষয়টা ঠিক এমন হইল না। সৃষ্টির মনে লাথি মাইরা স্রষ্টার ইবাদত করলা। আচ্ছা, সবাই ছেড়ে যাওয়ার আগে এটা কেন বলে যে ভালো থেকো? বলে দিলেই তো পারো এবার তুমি মরতে পারো। তুমি নিশ্চিত থাকো আমার জান, তোমার ভালোবাসার মানুষটা এত সস্তা না যে অন্য কারো হয়ে যাবে। সে চায়নি কখনো আমার সাথে থাকতে, তাই আমি চাইও পারিনি তার রাখতে। হাসতে ভুলা যাই সব কথা, তার মানে এই জানা যে আমার কষ্ট লাগে না। তুই যদি চিনতি মানুষের কিছু কিছু কথা এমন ভাবে বুকে লাগে যা বলে বোঝানো যায় না। আমিও মানুষ, কষ্ট আমারও হয়।
বুঝেও ইচ্ছা করে তারা বুঝতে চায় না। যখন দিয়েছি আমি আমার কথা রাখবো, পরিবার না মানলেও আমি তোমার পাশে থাকবো। ও আমার পরাণ পাখি, এত কষ্ট দিস না রে জীবন, আমার পাশে থাকার মতো কেউ নেই। পাথরের থেকেও শক্ত তোমার মন, যদি জানতাম তাহলে কখনোই করতাম না আপন। তুই যে আমার কলিজা, তুই যে। অবশেষে আমিও জানতে পারলাম আমার প্রিয় মানুষটা অন্য কারো হয়ে গেছে। আর আমি এমন একটা মানুষ বেঈমানদের পাশে রেখেও চিনতে পারি নাই। আমার এই কলিজাটা দিয়ে যারে ভালোবাসবা না ভাই, সেই দেখবা তোমার এই কলিজার ভিতরেই আঘাত করে যাইব। গভীর রাতে বিছানায় ছটপট করার প্রবাসী ছেলেটাই জানে ঘুম না আসার কারণ কতটা ভয়ঙ্কর। তুমি তার হাসি মুখ দেখে সুখী ভাবো, আসলে দুঃখ বোঝার ক্ষমতা তোমার নেই। আমার নিজের প্রতি এতটা বিশ্বাস আছে, মানুষ আমাকে ছাড়তে পারবে ঠিকই, কিন্তু ভুলতে পারবে না। অল্প বয়সে ঘর ছাড়ছি, সাইরা দিছি বাড়ি, হাই মুর্শেদ। আর এইসব কিছুর কারণ ছিল এক চলো না ময়নারি।